Good morning, my dear students. We are sorry for late. So now I am going to start lecture number 3 on modifiers. And you know, this is Abdullah Khan, assistant professor of English, Chakru Government College. So my dear students, let's start. So learning outcomes. What we will learn from our lecture today? So we will learn pronoun, possessive pronoun, demonstrative pronoun, relative pronoun, relative clause, and all the related examples from board questions. Dear students, first of all, we will study about pronoun. I think you know about pronoun because you have studied pronoun from the very beginning of your study life. So, pronouns are words that take the place of nouns. That means noun er poriborte jei shobdo gulo amra byabohar kori shegulai holo pronoun. Acha pronoun keno byabohar kori? Pronoun byabohar na korlei ba ki hoy? Pronoun amra ei jonnoi byabohar kori amra je repeated noun word gulo ache repeated noun word gulo ke avoid korar jonnoi holo amra pronoun byabohar kori. So pronoun je shobdogulo ache ei shobdogulo noun ke refer kore ejonnoi bola hocche je noun er poriborte je shobdogulo byabohar kora hoy shegulai holo pronoun. So we often use them to avoid repeating the nouns that they refer to. For example, Paul is an English teacher, Paul is helpful, Paul is friendly to his students. So, dear students, I think you can watch the slide. I use here Paul, Paul, and Paul. It's 3 times. So, we can refer Paul by using a pronoun. And the second example, if you see the second example, Paul is an English teacher, he is helpful. So he is used as a pronoun to denote Paul. Paul ke bujanor jonnoi amra ekhane he shobdo ta byabohar korechi pronoun hisebe ebong he eta Paul er poriborte byaborito hoyeche. So pronoun gulo keno amra byabohar kori tahole je bar bar jodi amra noun byabohar kori ekta sentence e এটা সেন্টেন্সের যে মাধুর্যতা আছে সেটা নষ্ট হয়। তো এই জন্য আমরা যদি প্রোনাউন ব্যবহার করি নাউনের পরিবর্তে সেন্টেন্সটা স্মার্ট হয় এবং আমরা যখন বলি তখন সেটা শুনতেও ভালো লাগে। ফরসে পল ইজ এন ইংলিশ টিচার, হি ইজ হেল্পফুল অ্যান্ড কোঅপারেটিভ, হি ইজ ফ্রেন্ডলি টু হিজ স্টুডেন্টস। ডিয়ার স্টুডেন্টস, you know that we are learning modifiers. তোমরা জানো যে আমরা modifier শিখছি এবং modifier এ সবগুলো pronoun নিয়ে আমি আলোচনা করব না। Pronoun আমরা ছোটবেলা থেকে pronoun শিখি এবং pronoun এর যে প্রকারভেদগুলো সবগুলোই আমাদের কিন্তু জানা আছে। বাট এখানে আমার যে আজকের যে লেসনের উদ্দেশ্য সেটা হলো যে যেই pronoun গুলো modifier হিসেবে ব্যবহৃত হয় সেই pronoun গুলোই আমরা শিখব এবং ওই প্রোনাউনগুলি তোমাদের ভালোভাবে আয়ত্ত করতে হবে যেন তোমরা পরীক্ষায় যেটা আসে সেটা যেন পারো। প্রোনাউন থেকে কিন্তু আমরা যখন মডিফায়ারে আনসার করব তখন আমরা দেখব যে প্রোনাউন থেকে মিনিমাম 2টা কোশ্চেন থাকবে। দ্যাট মিন্স 2 কোশ্চেনস ক্যারি 1 মার্ক। সো ইউ হ্যাভ টু বি ভেরি অ্যাটেন্টিভ লার্নিং প্রোনাউন। My dear students, I want to start from possessive pronoun. So, which are the possessive pronouns? Possessive pronoun kon gulo shegulo amra age ektu dekhe nei. Tumra slide e dekhtecho my, mine, your, yours, his, her, hers, its, our, ours, their, theirs. So, amra shobgulo pronoun er subjective rup kintu amra shobai jani. So
প্রোনাউন, পসেসিভ প্রোনাউনগুলো তোমাদের মনে রাখতে হবে, যেমন আই থেকে মাই বা মাইন হয়, ইউ থেকে ইউর বা ইউরস, হি থেকে হিজ, শি থেকে হার হয় এবং হার্স হয়, এবং যেটা ইট থেকে হয় ইটস। এখানে কিন্তু কোনো অ্যাপোস্ট্রফি নেই, ইটস অ্যাপোস্ট্রফি দিলে কিন্তু ইট ইজ হবে, তখন কিন্তু আর সেটা পসেসিভ থাকবে না। সো এখানে ইটস, আওয়ার, আওয়ার্স, দেয়ার, দেয়ার্স। Dear students, you have to just, I can say, just you have to memorize. Just তোমাদের মুখস্থ করে এগুলো মনে রাখতে হবে, এছাড়া কোনো উপায় নেই। তো তোমরা যারা এগুলো চিনো না, এখনো পসেসিভ প্রোনাউন যারা চিনো না, পসেসিভ প্রোনাউনগুলো তোমাদেরকে মনে রাখতে হবে এগুলো। চলো আমরা দেখি যে বোর্ড পরীক্ষায়, বোর্ডে, বোর্ড এক্সাম্পল, বোর্ডে এই কোশ্চেনগুলো কিভাবে থাকবে সেটা আমরা একটু দেখি, তাহলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। সবার কিন্তু মনে একটা প্রশ্নই থাকে যে আমরা যে পসেসিভ প্রোনাউন শিখব এগুলো আমাদের পরীক্ষায় কিভাবে থাকবে। সো ডিয়ার স্টুডেন্টস, পরীক্ষায় কিভাবে থাকবে? ডেভিড ওয়েন্ট টু, সি ডেভিড ইজ আ নাউন হিয়ার। পরীক্ষার প্রশ্নে তোমার মিডিলে এরকম একটা ব্রেকেট দিয়ে লেখা থাকবে, ইউজ পসেসিভ প্রোনাউন অ্যাজ মডিফায়ার। তুমি এখানে একটা পসেসিভ প্রোনাউন বসাবা মডিফায়ার হিসাবে, কাকে মডিফাই করবে? ডেভিড কে মডিফাই করবে, দ্যাট মিন্স নাউন কে মডিফাই করবে। সো আমরা এখানে হিজ বসায় দিলেই পারে, ডেভিড ওয়েন্ট টু হিজ নেটিভ ভিলেজ, ভেরি সিম্পল। সো প্রোনাউন এগুলো এতটাই সহজ, তোমরা পরীক্ষায় কিন্তু এগুলোতে খুব ভালো মার্কস পাবা যদি একটু এগুলো যদি চিনো, তুমি যদি পসেসিভ প্রোনাউনগুলো যদি মুখস্থ মনে রাখতে পারো, দ্যাটস এনাফ। সি দিস বুক ইজ মাইন, ইউজ পসেসিভ প্রোনাউন অ্যাজ পোস্ট মডিফায়ার। Dear students, I think you have remembered the pre-modifier and post-modifier. So, এখানে ডেভিডের পরে কিন্তু আমি হিজ বসাইছি, সো এটাও কিন্তু পোস্ট মডিফায়ার ছিল। আবার দিস বুক, এই বইটা, এই বইটা, এই বইটি কার? আমার, আমার বই। সো আমার, আমার দিয়ে আমি এখানে কি বুঝাচ্ছি? এখানে নাউন হলো দিস বুক, এই দিস বুক নাউন ফ্রেজ, এই নাউন ফ্রেজকে কিন্তু রেফার করছে মাইন। সো তোমাদের, তোমরা যদি সাবজেক্টটা চিনো, তোমরা যদি সাবজেক্টটা ধরতে পারো, সাবজেক্ট, সাবজেক্ট দ্যাট মিন্স নাউনকে যদি তুমি আইডেন্টিফাই করতে পারো, তাহলে নাউনের পরিবর্তে কিন্তু তুমি প্রোনাউন বসাবা। প্রোনাউনটা কি প্রোনাউন বসাবা? তুমি পসেসিভ প্রোনাউন বসাবা। দেখো আমরা এবার একটা প্রে মডিফায়ার বসাই, ইউজ পসেসিভ প্রোনাউন টু প্রে মডিফাই দ্য নাউন। আমরা এই দুইটাই পড়েছি আমরা পোস্ট মডিফায়ার। সো এখানে দেখো, এখানে গ্যাপ আছে, কলেজ ইজ ক্লোজ টু নাজিরপাড়া চাঁদপুর। সো এখানে পসেসিভ প্রোনাউন হতে পারে কি? আওয়ার হতে পারে, মাই হতে পারে, হিজ হতে পারে, হার হতে পারে, হোয়াট এভার ইউ লাইক, ডিপেন্ডস অন দ্য কনটেক্সট। সো ডিয়ার স্টুডেন্টস, কোশ্চেনের প্যাটার্নটা তিন ধরনের হতে পারে। তোমাকে সরাসরি বলবে ইউজ পসেসিভ প্রোনাউন অ্যাজ মডিফায়ার, তোমাকে এইবারে বলতে পারে ইউজ পসেসিভ প্রোনাউন অ্যাজ পোস্ট মডিফায়ার, অথবা তোমাকে বলবে যে ইউজ পসেসিভ প্রোনাউন টু প্রে মডিফাই দ্য নাউন। সো ইটস থ্রি টাইপস অফ কোশ্চেন্স, সো ইউ হ্যাভ টু বি ভেরি কেয়ারফুল টু আন্ডারস্ট্যান্ড হোয়াট ইজ রিটেন ইন দ্য ব্র্যাকেট। ডিয়ার স্টুডেন্টস, সুইচ টু দ্য নেক্সট স্লাইড, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। সো ডেমনস্ট্রেটিভ প্রোনাউন কোনগুলো? ডেমনস্ট্রেটিভ প্রোনাউনগুলো দেখো আসলে কোনো কিছু নির্দিষ্ট করার ক্ষেত্রেই বোঝানো হয় আর কি। ডেমনস্ট্রেটিভ প্রোনাউনগুলো উই ক্যান অলসো ইউজ দিস, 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 দ্যাট, দোজ উইথ নাউন্স। উই ইউজ দিস অ্যান্ড দিস ফর পিপল অর থিংস নিয়ার আস, দিস আর দিস। এটা আমাদের কাছে যেই নাউনগুলো আছে সেই নাউনগুলো বোঝাতে আমরা এই দুইটা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন ব্যবহার করি। বাট যখনই কোনো কিছু, কোনো নাউন যদি একটু দূরে হয় তাহলে আমরা সেটা ব্যবহার করি হলো দ্যাট এবং দোজ। সো ডিয়ার স্টুডেন্টস, ইটস ভেরি সিম্পল, ইউ হ্যাভ টু লার্ন, ইউ হ্যাভ টু মেমোরাইজ দিস ফোর ওয়ার্ডস অ্যাজ ডেমনস্ট্রেটিভ প্রোনাউন টু আনসার ফ্রম হিয়ার, অ্যান্ড ইটস ভেরি সিগনিফিক্যান্ট, ইটস ভেরি ইম্পর্ট্যান্ট টু লার্ন। সো বোর্ড এক্সাম্পল কীভাবে থাকবে চলো আমরা সেটা দেখে নিই, পরীক্ষাতে কিভাবে আমরা এগুলো আনসার দিব।
board example. See the first example. We have lived in use demonstrative pronoun. So porikha thakbe je tumi ekhane demonstrative pronoun boshao. Use demonstrative pronoun. So ami ekhane this boshailam. This house. We have lived that house. See ekhane house kintu ekta singular. So you can't use the plural form of this or that. So you have to place a singular demonstrative pronoun here. Dear students, let's see the second example. Have you read all of use demonstrative to pray modify the noun books? Noun books এর আগে আমরা যে ওয়ার্ডটা ব্যবহার করব সেটা হলো প্রে মডিফায়ার হবে কার প্রে মডিফায়ার হবে এই যে নাউন বুকস ওর প্রে মডিফায়ার হবে এবং সেটা হবে দিস কারণ এখানে এস আছে দেখো বুকের সাথে সো ডিয়ার স্টুডেন্টস ইফ ইউ থিংক দ্যাট ইউ আর ফেসিং ডিফিকাল্টিস টু আন্ডারস্ট্যান্ড ইউ ক্যান আস্ক ইন দ্য কমেন্ট বক্স The third one, though I wanted to buy some carrots, use demonstrative pronoun to post modify the noun. Dear students, post modifier, noun, you have to identify the noun. Pronoun jodi tumi pronoun boshanor jonno, amra jokhon abar pronoun referencing shikbo, tomake kintu noun chinte hobe. Ekhon je noun chino na, she kibhabe pronoun boshaba. এটা একটা সমস্যা হবে তার জন্য সো বেটার আমাদের নাউনগুলো আইডেন্টিফাই করতে হবে আগে আর আমরা জানি যে প্রোনাউনগুলো বসেই হলো নাউনের পরিবর্তে তাই তুমি যদি নাউন চিনো তুমি ইজিলি প্রোনাউন বসাতে পারবা সি ক্যারটস তো ক্যারটস কি সিঙ্গুলার না প্লুরাল এটা আগে জানতে হবে তোমার ক্যারটস প্লুরাল সো যেহেতু এখানে প্লুরাল তুমি তাহলে তুমি চিন্তা করো প্লুরাল ডেমনস্ট্রেটিভ প্রোনাউন কোনটা তুমি সেটা বসাও আই দো আই ওয়ান্টেড টু বাই সাম ক্যারটস ওয়ার নট ফ্রেশ ওগুলো দিস বসাতে পারি আমরা দোজও বসাতে পারি দোজ ওয়ার নট ফ্রেশ ওগুলো ফ্রেশ ছিল না ডিয়ার স্টুডেন্ট আমাদের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি সমস্যা হয় তারা প্রশ্নটা বুঝে না মডিফায়ারের ক্ষেত্রে সো প্রশ্নটা আমি এই জন্য প্রশ্নগুলো ভেঙে ভেঙে তোমাদেরকে ব্রেকডাউন করে করে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি যেন তোমরা খুব সহজেই ধরতে পারো যে আসলে কী আছে এখানে ইউজ ডেমনস্ট্রেটিভ প্রোনাউন তুমি ডেমনস্ট্রেটিভ প্রোনাউন জানো এখানে বসায় দাও তুমি প্রে মডিফাই জানো তুমি বসায় দাও তুমি পোস্ট মডিফায়ার জানো তুমি ডেমনস্ট্রেটিভ প্রোনাউন জানো তুমি বসায় দাও সিম্পল অ্যান্ড ইজি মাই ডিয়ার স্টুডেন্টস Next slide, we will study relative pronoun. So what are the relative pronouns? Relate. Dekho amra relative pronoun holo kono kichu relate kora. Relate mani somporko srishti kora. To relative pronoun kaji holo দুইটা বা তিনটা সেন্টেন্সের মধ্যে আমরা একটা রিলেশনশিপ বিল্ড আপ করব লেটস সি রিলেটিভ প্রোনাউন কারা রিলেটিভ প্রোনাউন হু হতে পারে হু অথবা হুম হতে পারে আমরা যেখানে হুম বসাই উই ক্যান প্লেস হু দেয়ার অলসো সাম টাইমস ইন সাম কনটেক্সট নট অলওয়েজ আমরা হুজ বসাতে পারি আমরা উইচ দ্যাট হোয়েভার হুম এভার বসাতে পারি সাম সিচুয়েশনস কিছু কিছু ক্ষেত্রে আমরা হোয়াট ওয়েন এবং ওয়ার রিলেটিভ প্রোনাউন হিসেবে বসাতে পারি ডিয়ার স্টুডেন্টস তোমাদের এই তিনটে জিনিস মনে রাখতে হবে জাস্ট কিপ ইট মাইন্ড দিস থ্রি পয়েন্টস আর ভেরি সিগনিফিকেন্ট টু স্টাডি প্রোনাউন উ অ্যান্ড হুম ফর পিপল উইচ অর দ্যাট ফর থিংস That for people or things.
তোমরা হয়তো কেউ কেউ মনে করতে পারো, স্যার দ্যাটও কি আবার পিপলের পরিবর্তে বসাতে বসানো যায়? ইয়েস, দ্যাটও বসানো যায় পিপলের পরিবর্তে, আমরা সেই এক্সাম্পল দেখব। হ্যাঁ, সো এই তিনটা জিনিস আমরা জানি যে হু আর হুম ব্যক্তির পরিবর্তে, উইচ আর দ্যাট বস্তুর পরিবর্তে বসে, আর দ্যাট কখনো, দ্যাট তো বস্তুর পরিবর্তে বসেই, কখনো কখনো আমরা দেখবো ইন সাম কনটেক্সট, নট অলওয়েজ, পিপলের পরিবর্তে দ্যাট আমরা বসাতে পারি। সো রিলেটিভ প্রোনাউনের কাজ কি? টু জয়েন টু ক্লোজেস, দুইটা ক্লোজ হতে পারে দুইটা সেন্টেন্সকে, যখন আমরা একটা সেন্টেন্সে পরিণত করি এবং ওটাকে লঙ্গার একটা সেন্টেন্স, একটা বড় একটা সেন্টেন্সে পরিণত করি, তখন আমরা রিলেটিভ প্রোনাউন বসাই। প্রিয় ছাত্রছাত্রীরা একটু মনোযোগ দাও, দেখবা যে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবা। দেখো, দ্য সাইক্লিস্ট ওয়ান দ্য রেস, কেন সে ওয়ান করলো? বিকজ হি ট্রেইনড হার্ড। এই দুইটা ক্লোজ অথবা এই দুইটা সেন্টেন্সকে যদি আমরা একটা সেন্টেন্সে পরিণত করি, তাহলে কিন্তু আমাদের রিলেটিভ প্রোনাউন দরকার হচ্ছে। সো উই ইউজ রিলেটিভ প্রোনাউন টু জয়েন টু ক্লোজেস টু ফর্ম আ লঙ্গার সেন্টেন্স। সো দ্য সাইক্লিস্ট উ, এই উটা কাকে বোঝাচ্ছে? এই দ্য সাইক্লিস্টকে বোঝাচ্ছে। সাইক্লিস্ট হু, দ্য পার্সন হু ইজ এ গুড সাইকেল রাইডার। বোর্ড এক্সাম্পল কিভাবে থাকবে দেখো, স্যামন, ইউ নো স্যামন ইজ এ ফিশ, স্যামন ইউজ রিলেটিভ প্রোনাউন, এখানে তোমাকে বলছে রিলেটিভ প্রোনাউন বসাতে। স্যামন হি ইটস অ্যাট লিস্ট টুয়াইস আ উইক, সপ্তাহে দুইবার খায়, ইজ ওয়ান অফ হিজ ফ্যামিলিজ ফেভারিট মিল, এটা তাদের পরিবারের হলো একটা প্রিয় একটা খাবার। তো স্যামন ইটস আ ফিশ, সো উই ক্যান ইউজ হিয়ার উইচ অর দ্যাট। সো তুমি যদি পরীক্ষায় উইচ অথবা দ্যাট যে কোনো একটা যদি লিখে দাও এখানে, তুমি কিন্তু মার্কস পেয়ে যাবা, কারণ তুমি জানো স্যামনের পরিবর্তে আমরা হু বসাতে পারি না, আমরা এখানে উইচ অথবা দ্যাট বসাতে পারি। ওকে, আমরা যদি অ্যানিমলগুলোর কথা ভাবি, অ্যানিমল অবভিয়াসলি হিউম্যান বিং অলসো অ্যানিমল, বাট এই অ্যানিমলগুলো যেগুলো আছে, আমরা যদি অন্যান্য যেই অ্যানিমলগুলো টাইগার অথবা যদি আমরা লায়ন অথবা কোনো ইনসেক্টসের কথাও যদি ভাবি, তাহলে কিন্তু আমরা উইচ অথবা দ্যাট বসাব। সো মাই ডিয়ার স্টুডেন্টস, লেটস সি দ্য নেক্সট এক্সাম্পল। জ্যাক ইজ মাই ফ্রেন্ড, ইউজ রিলেটিভ প্রোনাউন টু পোস্ট মডিফাই নাউন অর নাউন ফ্রেজ। সো ফ্রেন্ড, মাই ফ্রেন্ড, নাউন ফ্রেজ, মাই ফ্রেন্ড। আমরা যদি শুধু ফ্রেন্ড বলি নাউন, আমরা জানি নাউনের সংজ্ঞা বা নাউন ফ্রেজের সংজ্ঞাতে আমরা পড়েছি যে নাউন ফ্রেজ একটা সিঙ্গেল নাউন অথবা গ্রুপ অফ ওয়ার্ডসকে নাউন ফ্রেজ বলা হয়। তো সেই ক্ষেত্রে দেখো, এই এই মিডেলের এই ব্র্যাকেটের এই জিনিসটা বুঝতে হবে, এই জিনিসটা আমাদের ছাত্রছাত্রীরা বুঝে না, এই জন্য আমি বারবার ভেঙে ভেঙে এই জিনিসটাই বুঝাচ্ছি। ইউজ রিলেটিভ প্রোনাউন, দ্যাট মিন্স এখানে একটা রিলেটিভ প্রোনাউন ইউজ ব্যবহার করো, টু পোস্ট মডিফাই, পোস্ট মডিফাই করার জন্য। কাকে পোস্ট মডিফাই করবো আমরা? নাউন, নাউন ফ্রেজ, এটা হলো নাউন, নাউন ফ্রেজ, এটার পরে বসাবো, তাই এটা হলো পোস্ট মডিফাই। সো জ্যাক ইজ মাই ফ্রেন্ড ভিজিটেড বাংলাদেশ লাস্ট উইক। সো জ্যাক মাই ফ্রেন্ড, ব্যক্তি হু। সো মাই ডিয়ার স্টুডেন্টস, রিলেটিভ ক্লোজ, উই ইউজ রিলেটিভ প্রোনাউন্স টু ইন্ট্রোডিউস রিলেটিভ ক্লোজ। রিলেটিভ প্রোনাউন আমরা ব্যবহার করি রিলেটিভ ক্লোজকে পরিচিত করার জন্য, ইন্ট্রোডিউস করার জন্য। রিলেটিভ ক্লোজেস টেল আস, রিলেটিভ ক্লোজেসের কাজ কী? ওয়াটস দ্য ফাংশন অফ রিলেটিভ ক্লোজ? রিলেটিভ ক্লোজ কী করে? আমাদেরকে বলে পিপল, ব্যক্তি অথবা বস্তু সম্পর্কে ইনফরমেশান দেয়। সো উই ইউজ রিলেটিভ ক্লোজেস টু মেক ক্লিয়ার উইচ পার্সন অর থিং উই আর টকিং অ্যাবাউট। আমরা কোন ব্যক্তি বা কোন বস্তু সম্পর্কে ইনফরমেশানটা দিচ্ছি, সেটা আমাদেরকে রিলেটিভ ক্লোজ
বুঝতে সহায়তা করে। লেটস সি দ্য এক্সাম্পল, দ্যার আর থ্রি এক্সাম্পলস হিয়ার মাই ডিয়ার স্টুডেন্টস। ফার্স্ট অফ অল, লর্ড থমসন হু ইজ 76, তার বয়স হলো 76। দিস ইজ রিলেটিভ ক্লজ। এই ক্লোজটা কাকে ডেনোট করতেছে? লর্ড থমসনকে ডেনোট করে, রেফার করে। হ্যাড জাস্ট রিটায়ার্ড। দিস ইজ দ্য হাউস উইচ জ্যাক বিল্ট। সি হাউস, এই হাউস হলো আমার নাউন। ওকে, এটার পরিবর্তে আমরা কি বসাইছি? উইচ বসাইছি। আর এই হাউস, পুরো হাউসটাকে ডিনোট করতেছে হাউসটা কে তৈরি করেছে? জ্যাক তৈরি করেছে, জ্যাক বিল্ট। তো উইচ জ্যাক বিল্ট, দিস ইজ রিলেটিভ ক্লোজ। সো এক কথায় যদি বলি, রিলেটিভ ক্লোজ হলো রিলেটিভ প্রোনাউনের সাথে আরও দুই তিনটা ওয়ার্ড যুক্ত হবে, তাহলে রিলেটিভ ক্লোজ হবে। সাবজেক্ট থাকতে পারে, দ্যাট মিন্স একটা এনপি থাকতে পারে, নাউন বা প্রোনাউন থাকতে পারে, এবং একটা ভার্ব থাকবে অবশ্যই। মেরি কুরি ইজ দ্য উইমেন, সো উইমেন দ্যাট, অথবা উ বসাতে পারি আমরা, উইমেন দ্যাট, দ্যাট দিয়ে আমরা উইমেনকে রেফার করতে পারি। ওকে, সো এখানে কনফিউজড হওয়ার কিছু নাই যে আমরা কেন দ্যাট বসাবো। দ্যাট সামটাইমস উই ক্যান প্লেস দ্যাট টু ডিনোট আ সিঙ্গল ফিচার অফ আ পার্সন। মেরি কুরি, মেরি কুরিটা কে? মেরি কুরি একজন উইমেন, সো উইমেনের পরিবর্তে আমরা দ্যাট ইউজ করতে পারি। ডিয়ার স্টুডেন্টস, আমি খুব স্লোলি যাচ্ছি, আমি খুব ধীরে ধীরে যাচ্ছি এবং তোমাদেরকে খুব বোধগম্য করেই কিন্তু আগাচ্ছি। আমার মনে হয় না যে কনসেপ্ট আর আনক্লিয়ার থাকার কথা। রিলেটিভ ক্লজের আমরা কিছু বোর্ড এক্সাম্পল দেখব, বোর্ডে কী ধরনের প্রশ্ন থাকে, কারণ আমরা সবাই আসলে পরীক্ষা নিয়েই চিন্তিত, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে। শুধু পরীক্ষায় ভালো রেজাল্ট না, এখানে প্রিয় ছাত্রছাত্রীরা দেখো, এখানে তোমার জ্ঞান অর্জনও হচ্ছে, তুমি প্রোনাউন সম্পর্কে জানছো, একটা রিলেটিভ ক্লোজ, রিলেটিভ প্রোনাউন, পসেসিভ, ডেমনস্ট্রেটিভ সব কিছু তুমি জানছো, জানতে পারছো, তোমার এটা জ্ঞান অর্জন হচ্ছে, এবং তুমি পরীক্ষায়ও কিন্তু ভালো মার্কস পাবা। আমি সেভাবেই কিন্তু লেসনের প্ল্যানটা করা। সো ইটস জাস্ট নট ফর পাসিং ইন দ্য এক্সামিনেশন, ইউ ক্যান হ্যাভ আ নলেজ ইফ ইউ অ্যাটেন্ড দ্য লেকচার। বোর্ড এক্সাম্পলে আমরা যাই, সি ব্রাভেনশিও দিস ক্যারেক্টার ইজ টেকেন ফ্রম দ্য মার্চেন্ট অফ ভেনিস বাই উইলিয়াম শেক্সপিয়ার। আ রিচ সিনেটর অফ ভেনিস হ্যাড আ ডটার named Desdemona. I'm sorry, my dear student, this is not from the Merchant of Venice, this is from Othello by William Shakespeare. Okay, this is from Othello by William Shakespeare. A rich senator of Venice had a daughter named Desdemona. Use a relative clause to post modify the noun. So এটা হলো আমাদের নাউন, এই নাউনের পরিবর্তে আমরা রিলেটিভ ক্লোজটা বসাবো এবং মডিফাই করবে কাকে? ডেসডিমোনাকে। তো ব্রেভেনশিও রিস সিনেটর ছিল ভেনিসের, তার একটা মেয়ে ছিল, তার নাম ছিল ডেসডিমোনা। তো ডেসডিমোনা কেমন ছিল দেখতে, সেটাই আমরা এখানে বসাতে পারি। ওয়াজ বিউটিফুল, লাভলি, অ্যাট্রাকটিভ, ইউ ক্যান ইউজ এনি আদার অ্যাডজেক্টিভ। My cousins, cousins, see, it's plural, not a single cousin. My cousins use relative clause, live in New York. The my cousin, je New York ke bash kore, sheke, cousins. Tumi jodi cousins kei dhoro, tahole, cousins kei jodi tumi dhoro, plural dhoro, tahole tumi হু আর দিতে পারো, তাহলে আবার সায়েন্টিস্ট লিখলে অ্যাস হয়ে যাবে। বাট আমি কাজিনসের মধ্যে একজন, আমার সবগুলো কাজিনের মধ্যে একজনকে বোঝাচ্ছি, ওয়ান অফ হুম অর উ, ওই কাজিনগুলোর মধ্যে একজন হলো সায়েন্টিস্ট, এই জন্য ওয়ান অফ হুম অর ওয়ান অফ হু ইজ আ সায়েন্টিস্ট।
My dear students, if you have any questions related to relative pronoun, relative clause, possessive pronoun, demonstrative pronoun and their uses in the question paper for your examination, you can ask me in the comment box. So, my dear students, I want to finish here. Thank you very much for attending the lecture. Hopefully, we will meet next lecture, lecture number 4 on modifiers. Stay at home, stay safe. Bye.